আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাতে চলেছি সীতাকুণ্ডর নাপিতাচ্ছড়া ঝর্ণা। তো আজকে আমাদের সাথে আমাদের ট্যুরের টিম মেম্বাররাও রয়েছে। আর এই ঝর্ণাগুলো দেখতে গেলে আপনার কিছুটা অ্যাডভেঞ্চারের মতো ফিল হবে। আর প্রায় 2.5 থেকে 3 ঘন্টার মতো আপনার হাঁটতে হতে পারে। তো চলুন তাহলে সকল সৌন্দর্য একটু উপভোগ করা যাক। প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার হাঁটার পরে আপনি বেশ কিছু হোটেল দেখতে পাবেন। তো সেখান থেকে চাইলে আপনি সকালে নাস্তা অথবা শুকনো খাবার নিয়ে নিতে পারেন। তো আপনারা ডান পাশে যে রুটটি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে নাপিতাছড়ার ঝর্ণায় যাওয়ার মূল পথ। তো পাহাড়ে যাবার পথে আমরা সকলেই মিলে একটি হোটেলে সকালের নাস্তাটি করে নিই। পাহাড়ের পথে যাবার আগে আরেকটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে আপনি পাহাড়ের পথে যাওয়ার আগে অবশ্যই অ্যাংলেট এবং একটি করে লাঠি সাথে করে নিয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার পাহাড়ের পথটা পাড়ি দিতে বা আপনার পাহাড়ে উঠতে আপনার অনেকটা সুবিধা হবে। কিছুটা পথ পাড়ি দেবার পরে চোখে পড়বে নাপিতাছড়া ঝর্ণার টিকিট কাউন্টার। তো সেখান থেকে আমরা টিকিট কেটে নিই, যার মূল্য রাখা হয় জনপ্রতি 20 টাকা। যদিও স্যার এখন ভাই ছোট ছোট বেশ কিছু খালের পথ পাড়ি দিয়ে পাহাড়ের পাথরের কণা আর ঝর্ণার ঝিরিপথের সৌন্দর্য উপভোগ করতে করতে আমাদের পথ চলা শুরু করি। তো চলতে চলতে মনের ভিতরে এ যেন এক দারুণ অনুভূতি। একটু সাবধানে উঠবেন, ঠিক আছে? বেশ কিছু পথ পাড়ি দেওয়ার পরেই আমাদের চোখে পড়লো উজিলা ঝর্ণা।
কিছুটা সময় কাটিয়ে আরো কিছু ঝর্ণা দেখার জন্য ছুটে চলি। আমরা যতটুকু শুনেছি এই পাহাড়ে সর্বমোট 4টির মতো ঝর্ণা রয়েছে। তো সবগুলো ঝর্ণা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। বেশ কিছু পথ যাবার পরেই আমাদের চোখে পড়ল দুটো কাছে ঝর্ণা। তবে হ্যাঁ, আপনাদের আরেকটা কথা বলে রাখি, আপনারা কিন্তু এই ঝর্ণায় ভুলেও নামতে যাবেন না। কারণ এখানে জানা যায় মৃত্যুর মতো ঘটনা নাকি অনেক ঘটেছে, কারণ এই ঝর্ণাটির গভীরতা অনেক বেশি। এবার আমাদের অন্য আরেকটি ঝর্ণায় যাবার পালা। এবার আমাদের ছোট্ট একটি পাহাড়ের পথ পাড়ি দিতে হবে। এত কষ্ট। এই পাহাড়ের পথ পাড়ি দিতে গেলে সব থেকে ভালো হয় আপনার দুপায়ে যদি অ্যাংলেট থাকে, লাঠি এবং কিছু শুকনো খাবার যদি নিয়ে আসেন। আর আমরা কিছুটা পাড়ি দেওয়ার পরে পাহাড়ের উপরে কিছু শুকনো খাবারের টং দোকান দেখতে পাই। সত্যি এ যেন এক দারুণ অনুভূতি। পাহাড়ের উপর থেকে দেখা যাচ্ছে যারা এখানে বসবাস করে তাদের ছোট ছোট অনেকগুলো ঘর। কিছু সময় কাটানোর পর তারপর আঁকাবাঁকা পথ পাড়ি দিয়ে চিড়ি পোকা ও পাখির কিচিরমিচির শব্দে বেশ ভালোই লাগছে। এ যেন এক সুন্দর এক নতুন অনুভূতি। আর হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, আপনারা যদি নাপিতাছড়া নতুন এসে থাকেন তাহলে অবশ্যই সাথে করে গাইড নিয়ে আসবেন, নয়তো ছিনতাইকারী বা দুর্ঘটনার কবলে পড়তে পারেন। তাই আমি আপনাদের বলবো সাথে করে একজন গাইড নিয়ে আসবেন। প্রায় দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পর চোখে পড়লো অসাধারণ এক ঝর্ণাধারা। আর এই ঝর্ণাটির নাম হচ্ছে মিঠাছড়ি ঝর্ণা। তো এখন আমরা মিঠাছড়ি ঝর্ণা থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি বান্দরপুর ঝর্ণার দিকে। একটু সৌন্দর্য দেখার আশায় একটু কষ্টের পথ পাড়ি দেওয়া। আপনিও চাইলে আসতে পারেন, সত্যি সুন্দর একটি জায়গা, যেটি আপনি না এলে বুঝতে পারবেন। পথ চলতে চলতে ঝর্ণার পানির স্রোত আর ঝিটি পোকার কিচিরমিচির শব্দে আপনাকে দিবে এক নতুন অনুভূতি।
অবশেষে অনেকটা পথ পাড়ি দেওয়ার পর আমরা পৌঁছালাম বান্দেরকুম ঝর্ণা। সত্যি এই জন্য এক অসাধারণ অনুভূতি। ঝর্ণার স্রোতে নিজেদের একটু হারিয়ে ফেলি, টুকটাক দুষ্টুমি আর পানির স্রোতে থাকা। তবে মিঠাইছড়ি ঝর্ণার এমন রূপ দেখতে হলে আপনাকে আসতে হবে ভরা বর্ষায়। আর আজকের দিনটা খুবই স্পেশাল ছিল। তো আজকের মতো এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরবর্তী সপ্তাহের নতুন কোনো ভিডিওতে। আর এই পাহাড়ের সৌন্দর্যটি আপনাদের উপভোগ করানোর জন্যই আমাদের এই ভিডিওটি আজকে করা হয়েছে। আর হ্যাঁ, ওয়ালটনের প্রোডাক্ট রিভিউ এবং ইউজার গাইডলাইন নিয়ে আমাদের এই চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হতো সেগুলো বরাবরের মতোই এই চ্যানেলে আবার আপলোড করা হবে। তো দেখা হচ্ছে তাহলে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।